চোদর মিথ্যি বলতে তারপর আর কি দেবী মা চিনতে পেরে তাকে তাড়িয়ে দেন সে চেষ্টা অনেকবার করেছিল পুতল কিন্তু আমার কোনো বোধহয় শোনেনি শুধু বলে বাংলাদেশ থেকে যখন এসে এসেছিলাম তখন রশিকান্ত স্যার আমাকে থাকার সব ব্যবস্থা করে দিয়েছিল সেই কৃতজ্ঞতায় সেটাই তো বোঝাতে পারিনি যে কুশল তাই সংসারে চির শান্তি বিরাজ করেছে যাক তার মানে যাচাই কথা জানেন জীবনে প্রথম নিত্য কথা বলে তার কাছে একথা গোপন রেখেছি তুমি বেশ দিন পরে তো গোপন রাখতে পারবো তাহলে তোর আর ভাবি ব্যাপারটা রবিকান্ত সাহার স্বরূপ পাওয়া যায় তাই তার কাছে বেশি দিন গোপন রাখা যাবে না তাহলে ভাবির ব্যাপারটা কি হয়েছে বাবাকে সবাই বলেছি শুনে কি বললেন কিছুই বলো না শুধু একটা দীর্ঘ শ্বাস পেলে সবে ঈশ্বরের উপর ছেড়ে দিবে তাহলে ভাবিকে নিয়ে তোর যে সিদ্ধান্তটা কি সিদ্ধান্ত কারণ তোমার মতো যোগের মুখে এটাই তো একটা তার উত্তর কি ব্যাপার কুশল তোদের কোন কথার অর্থ হয়তো আমি বুঝতে পারছি না তোরে রমজান যে অতলের কোন তল খুঁজে পাবি না সেই অতলে ঝাঁপ না দেওয়াই ভালো নিশ্চয় আপনি ভালো কাজ করছেন একজন মুমূর্ষ মানুষকে রাস্তা থেকে তুলে এলে না আমাকে কেউ তুলে আনেনি আমি নিজেই কিন্তু এখানকার পথচারীরা কি বলে ওরা মিথ্যা বলেছে হতে পারে কিন্তু আপনি তো অসুস্থ রতলা কেন হাসপাতালে না তার কোনো প্রয়োজন নেই আমি আমার দাদার কোয়ার্টারে ফিরে যাব আপনার দাদা আই মিন এই জয়পুর হাসপাতালের ডাক্তার অনুপম সেন ও আই সি রতলা এনাকে জিপে নিয়ে যাও হ্যাঁ চলুন ওকে স্যার
উনি যাই বলুন আপনার কাজের জন্য প্রশাসনের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ আপনার নামটা আমি কর্ণেল আমি কর্ণেল বিশ্বাসের ছেলে কুশল বিশ্বাস আপনি কুশল বাবু কংগ্রাচুলেশন মাই বয় আপনার নাম আমি অনেক শুনেছি কিন্তু এতদিন চেনা আমার সৌভাগ্য হয়নি আপনি কতটা চিনেছেন জানি না স্যার কিন্তু এই জয়পুর এলাকায় কুশলের মতো ছেলে একটা নয় এই এলাকার সমস্ত অন্যায় দুর্নীতির মূলোচ্ছেদ করতে হলে আরো আরো অনেক কুশল বিশ্বাসের প্রয়োজন লজ্জা করছেন আপনাদের আপনাদের সমস্ত কাজ ফেলে রেখে একটা মানুষের গুণকীর্তন গাইতে গাইতে আপনারা দেখছি নিজের একবার পাগল হয়ে যাবেন পাগল আমি নিশ্চিত যে তাই দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য আজকে ঘর্ষণ সৃষ্টি হয়েছে শেষ হতে ওটা আমার প্রথম থেকে হয়েছিল হারিয়ে গেছে অন্ধকারে পাইলি খুঁজে আজকে আমার তোমার মাঝে শব্দ পারাবার বাবু আপনি কিছু মনে করবেন না আপনি কি নাকে ভালোবাসেন কুশল এই কি আমাদের হারিয়ে দাও ভাবি না